ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের না আজকে আমি আরও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আছে টিভিএস 4V। আপনার একটি হচ্ছে ব্যাংক আপ করা একটি বাইক হবে। তো এই বাইকটি কত টাকা দাম পড়বে এবং কোন জায়গার বাইক, কী অবস্থায় আছে, অল এভরিথিং জানাবো এই ভিডিওতে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এরকম আনকমন ভিডিওতে চাইতে হলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন আপনাদের দেখাই বাইকটির দাম কত, অল বিস্তারিত। আপনারা যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিভিএস 4V ডুয়েল চ্যানেল ABS। তো ডবল ডিস্ক বাইকটি অবশ্য একেবারে কাস্টমারের হাতে আছে, এই জন্য দেখতে পাচ্ছেন এখনও গাড়িটি ধোয়া হয় নাই, অবশ্য এখনও গাড়িতে ময়লা। তারপরে দেখেন আপনারা গাড়িটির কন্ডিশন কেমন আছে, আপনাদেরকে দেখাই একে একে। পিছের টায়ারটা দেখেন আগে, পিছের টায়ারটা দেখাই। গাড়িটি খুব বেশি চড়ি নাই, অল্প কিছু চলছে মাত্র। আপনাদের সামনের টায়ারটা দেখাই। সামনের টায়ারটা একেবারেই নতুন আছে। ডিস্কটা দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে। মানে ডুয়েল চ্যানেল ABS যেহেতু এখনও খুব বেশি চড়ি নাই, এই জন্য খুব সুন্দর অবস্থায় আছে। গাড়ির কালারটা দেখে আপনাদেরকে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। 4V যে হট কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সেটা কিন্তু এই কালারটা। তো গাড়িটির কন্ডিশন খুব সুন্দরভাবে আছে। এটা ডবল ডিস্কের একটি বাইক। বাইকটির দাম দেওয়া হয়েছে 1,50,000 টাকা। বাইকটি চলছে অনলি 5,000 কিলো, অনলি 5,000 কিলো চলছে বাইকটি। তো বুঝতে পারছেন না অনলি 5,000 কিলো চড়া গাড়ি কী হইতে পারে। তো দেখেন আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই। ইঞ্জিনের কিন্তু একটা নাট পর্যন্ত এখনো খোলা হয়নি, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটির সামনে থেকে আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে এগুলো অবশ্য যেহেতু ডুয়েল চ্যানেল ABS অল টাইম এই লাইটটি জ্বলে, বাইরের যে পার্কিং লাইটটা আপনারা চাইলে কিন্তু কেটে দিতে পারবেন। আর বাইকটির দাম তো খুব আহামরি বেশি রাখা হয় নাই, আপনাদের তো জানালাম বাইকটির দাম কত রাখা হয়েছে। তো এরকম ভালো ভালো ভিডিও যারা পাইতে চান এবং কম দামের ভিতরে গাড়ি খুঁজতে এসেছেন তারা আমার সঙ্গে যোগাযোগ রাখবেন এবং আবার এই ভিডিওটা দেখবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিও দিই। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন।